হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি আমার সুখপাখি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা ছোট্ট ঘরোয়া রেসিপি চিলি চিকেন বানিয়ে দেখাবো। তার জন্য কি কি লাগছে? এটা হচ্ছে চিকেন, যেটা আমি ম্যারিনেট করে রেখেছি। এতে কর্নফ্লাওয়ার, ডিম, একটা লেবু, একটা পাতিলেবুই, একটা লেবু, আর ব্ল্যাক পেপার, যেটা গোলমরিচ, কালো গোলমরিচ গুঁড়ো, আর আমি দিয়েছি আদা রসুন পেস্ট। এটা দিয়ে ম্যারিনেট করে আমার কাছাকাছি আধ ঘন্টা মতো আমি রেখে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে আমরা কি কি দেব? ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু রসুন, আর এখানে আছে কাঁচা লঙ্কা। তো চলুন আমরা আমাদের প্রসেস শুরু করি। তেলটা আমি হিট করতে দিয়ে দিয়েছিলাম, তো তেলটা আমাদের হিট হয়ে গেছে। তো আমরা এই চিকেনের টুকরোগুলোকে একটু ভেজে নেব। এইভাবে আমরা প্রত্যেকটা চিকেনটাকে ভালো করে ভেজে ছেঁকে ছেঁকে রাখবো। তবে এটা আমি ম্যারিনেট করার সময় কিন্তু একটু রেড চিলি পাউডার দিয়েছিলাম, সেটা হয়তো আপনাদের বলতে ভুলে গেছি, তবে আমি দিয়েছিলাম। এইভাবে আবার একবার ভেজে নিচ্ছি প্রত্যেকটাকে। গো বন্ধুরা, আমাদের ভাজাটা মোটামুটি কমপ্লিট। এবার আমরা মূল রান্নার দিকে যাচ্ছি। তো তার জন্য আমরা একটু তেল গরম আছে, রসুন কুচি দিয়ে দিলাম। একে একে আমরা দেব পেঁয়াজ কুচি। এইটাই আসো। ক্যাপসিকাম এবং গ্রিন চিলি দিয়ে একটু কষিয়ে নেব। তো ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এবার একে একে আরও কিছু অ্যাড করব, সেটা আপনাদের দেখাচ্ছি। আমি বাটিতে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটা একটু জলে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা আমরা ভালো করে গুলিয়ে নেব। গোলানোটা একটু ভালো করে হতে হবে, হ্যাঁ, কারণ কর্নফ্লাওয়ার রেখে দিলেই বসে যায়, জমে যায়। তো কন্টিনিউ একটু নেড়ে নেড়ে আমরা কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নেব, এবং গুলিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেব। যেটা হচ্ছে আরও একটু জল লাগবে মনে হচ্ছে, চিকেন গুলোতে একটু গ্রেভির জন্য আমরা আর একটু জল অ্যাড করব। এবার আমরা চিকেন গুলো অ্যাড করব। দিয়ে দাও।
এদিকে আমরা 3টে সস অ্যাড করে নেব। এটা সোয়া সস, এটা চিলি সস, টমেটো সস। এই 3টে একটু ভালো করে অ্যাড করে নেব। তো এটা এবার দিয়ে দেবো আমরা। সবগুলোকে ভালো করে মিক্স করব। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন আমার মোটামুটি কমপ্লিট চিলি চিকেন রেসিপি। এবং ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন অ্যান্ড শেয়ার করবেন সবার সাথে। আমার সুখপাখি চ্যানেলটাকে যাতে আরও বিস্তৃত হতে পারে তার জন্য সাহায্য করবেন সবাই।